এটা হলো বন্ধুরা ভিডিওটা my শেষ head, অবধি দেখবে। মানে এটা হলো আমার মাইয়ের মাথা। এমন মাইয়ের করে মানে এটা আমার মাথা। মুখস্থ করো, আমি ও ভাই আসতেছি, ঠিক ঠাকুমাকে আছে? ইংলিশ শেখাচ্ছে। আচ্ছা বলে চলে গেল। মাই হেড মাই মানে হেড গুপের মাথা। গুটের মাই হেড মানে গুপের ও মাথা। ভাই ঠাকুমাকে এক মাই বলে গেল হেড আর এক মানে পড়ছে। গুপের মাথা। ঠাকুমা তুমি ভুল পড়ো কে? ভুল পড়ো কেন? মাই হেড মানে আমার মাথা। মায়ের মানে আমার তোর মাথা। মাথা। ওর পড়তে ঠাকুমা মাই এই হেড বুঝলো মানে গিটার মাথা। মাই গিটার হেড মাথা। মানে গিটার মাথা। মাই ও হেড ভাই। মানে গিটার মাথা। মাই হেড মানে গিটার ও ভাই। মাথা। ও ঠাকুমা, ও ঠাকুমা তোমারে কি শিখাই দিয়ে গেলাম? কি শেখাই? কলাম যে মাই হেড মানে আমার মাথা, My তা head না মানে আমার মাথা। মাই হেড মানে গীতের মাথা। এই শালা এই শালা তুই কোস কি আমার বলে মাথা, ঠাকুমা? গিটা কয় আমার মাথা। আচ্ছা। আমি কার মাথা পারবো রে? ও ভাই। শালা তোকে শিল নোড়া দিয়ে মাথা আচ্ছা ফাটাই দেবো। নোড়ার মারি মারবে এবারে। কিন্তু তুমি তো ঠাকুমা ভুল রেগে গেছে। পড়তেছো। ঠাকুমা দেখ, ভুল পড়ছে। আমার কিন্তু নসির নেশা লাগছে। ও এবার কিন্তু ভাই। দিবানে মাথা সেই যায়।